আসসালামু আলাইকুম গাইস, আমি মোহাম্মদ তালহা জোবায়ের। আজকে আমরা চা খেতে যাব, সো লেটস গো। আজকে যেখানে আমরা চাটা খেতে যাব সেই জায়গাটার নাম সাইবেরিয়া। আর এই জায়গাটা আমি অত ভালো চিনি না, কিন্তু আমার বন্ধু আলামিন ও চিনে। সো ও আর একটু পরে আসবে, আমরা ওর জন্য ওয়েট করতেছি। তো দেখি কতক্ষণে ও আসে। আলামিনের কথা বলতে বলতে আলামিন চলে আসছে। হাই, কি অবস্থা? এই তো, কি অবস্থা ভাই? তো তো আজকে আমরা কোথায় যেতেছি? আজকে চা খাইতে যাব। চা খাইতে সাইবেরিয়া। ইয়েস। আচ্ছা, লেটস গো। তো চলো আমরা এখন যাই সাইবেরিয়ার উদ্দেশ্যে। আপনারা তো দেখলেন আমরা কি রাস্তা দিয়ে আসলাম। তো আসার সময় মনে হয়েছে এটা পুরো একটা মানে হরর প্লেসে যাইতেছি, এরকম একটা রাস্তা। তো আমার অলরেডি গুজবাম হইতেছিল। তো যাই হোক, এটার লোকেশনটা আমরা আমার বন্ধু আলামিনের কাছ থেকে শুনবো। তো আলামিন, তো যদি লোকেশনটা বলে দাও কিভাবে আসতে হবে। মানে আজকে আমরা এমন একটা দিনে আসছি যে বৃষ্টি বাদল হচ্ছে, ঠিক আছে, যার কারণে হচ্ছে আজকে লোকজন অনেক কম। আজকের লোকজন দেখতেই পাইতেছি না আমরা, কিন্তু এই সময়টায় এখানে অনেক লোকজন থাকে। তো আমরা মানে এই জায়গাটার লোকেশন হচ্ছে মেন ফরিদপুর ভাঙ্গা রাস্তার মোড় থেকে। প্রথম হচ্ছে আমরা রাজবাড়িস্তার মোড়ে আসবো। রাজবাড়িস্তার মোড়ে থেকে হচ্ছে মন্ত্রীর বাড়ি, যেটাকে বদরপুর বলা হয়। মন্ত্রীর বাড়ি থেকে মানে বদরপুরের দিকে এসে মন্ত্রীর বাসা থেকে আমরা ডাইনের দিকে চলে আসবো। সোজা ডাইনে এসে আমরা হচ্ছে তাম্বুলখানা আসবো। তাম্বুলখানা এসে হচ্ছে তারপরের বাজার হচ্ছে চুঙ্গির মোড়। চুঙ্গির মোড় থেকে আমরা চুঙ্গির মোড়ের বাজারের মানে মধ্যে আমরা ডান দিকে চলে আসবো। সোজা ডান দিকে চলে আসলেই আমরা মানে এই জায়গাটা পাবো আর কি। ছোট্ট একটা দোকান, ঠিক আছে, অনেক দোকান তো না। এখন দেখেন দোকানটা দেখা যাচ্ছে। তো চলেন দেখা যাক। আচ্ছা কাকা, এই জায়গা শুনছি যে এই জায়গা নাকি অনেক ফেমাস, মানে অনেক লোকজন দূর দূরান্ত থেকে আসে। তো আপনি এই ব্যাপারে একটু বলেন। অনেক দূর থেকে এখানে চা খাবার আসে, চাও ভালো, চার মানটাও ভালো। এখানে ওই নগরকান্দা খেতে আসে, তারপরে ওই ফরিদপুর টাউন থেকে আসে, তারা যারা বেড়াইতে আসে নাম শুনে এখানে চলে আসে চা খাওয়ার জন্য। এখানে অরিজিনাল দুধ, খাঁটি দুধের চা বানানো হয়, বুঝছেন। এখানে 30 থেকে 40 টাকা এবং নর্মাল 10 টাকা গ্রামবাসী যারা আছে তারা খায়। এবং লাল চাও বেছে, আইসক্রিম আছে, আবার মালাই বেছে, সব ধরনের ইয়েতে বেছে আর কি। মানে অনেক দূর দূরান্ত থেকে লোক এখানে আসে। এটাই সেই সাইবেরিয়ার বিখ্যাত চা, যেটা খাওয়ার জন্য আমরা এত কষ্ট করে এত দূরে আসলাম। যথেষ্ট গরম মনে হচ্ছে, আর চাটা যথেষ্ট ঘনও দেখা যাচ্ছে। দেখি ট্রাই করে কেমন। মোস্ট ইম্পর্টেন্ট থিং আগে বলে নিই, এই চা একবারে কেউ মুখে দিয়েন না, 100% জিব্বা পুড়ে যাবে। সো বি কেয়ারফুল। আলামিন, তোমার কাছে কেমন লাগতেছে তুমি একটু বলো। এই চা খাওয়ার জন্য অনেকবার এখানে আসছি। আমরা ফ্রেন্ড সার্কেল মিলে অনেকবার এখানে আসা হয়েছে আমাদের। তো মূলত আমরা এখানে আসি এত দূর থেকে, সেই ফরিদপুর টাউন থেকে, শুধুমাত্র এই চাটা খেতে আসি এখানে। আর চার টেস্ট 10-এ 9 দেওয়া যায় অনায়াসে। আমার ওপিনিয়নটাই যে মনে হয় প্রতি চুমুকে দুধের স্বর খাচ্ছি। ভিডিওটার সবচেয়ে মোস্ট ফানি পার্টটা হলো সাব্বিরকে এতবার করে আমরা বললাম যে চা কিন্তু অনেক গরম, এরপরেও সাব্বির তার জিব্বা পুড়িয়ে ফেলছে। আর এরপরে ওর কি অবস্থা ভালোই জানে। চা খাওয়া শেষ, সো এখন টাটা। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর মোস্ট ইম্পর্টেন্টলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। থ্যাংক ইউ।